দেখুন বন্ধুরা, এখানে স্বর্ণ জিতার অসাধারণ একটি গেম চলছিল। এই টেবিলে রাখা জিনিসগুলো দিয়ে যে যত স্বর্ণ তুলতে পারবে সেই স্বর্ণগুলো তার হয়ে যাবে। তো বন্ধুরা দেখুন, প্রথমে এই মেয়েটি আসে কিন্তু সে বেশি স্বর্ণ তুলতে পারে না, এই জন্য মেয়েটির অনেক মন খারাপ হয়। আর এই মেয়েটিকে দেখুন, সে তো একটা বড় ঢস খেয়ে যায়। সে একটা কাগজের ভিতরে অনেকগুলো স্বর্ণ তুলে কিন্তু সেই কাগজটা ছিঁড়া থাকে। তো বন্ধুরা শেষে সবচেয়ে বেশি কে স্বর্ণ পাবে, কিন্তু সেটি দেখার আগে তুমি যদি মহান আল্লাহকে ভালোবাসো তাহলে ভিডিওতে লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। তুমি যদি লাইক সাবস্ক্রাইব না করো তাহলে বুঝে নিব তুমি আল্লাহকে একটুও ভালোবাসো না। দেখুন বন্ধুরা, শেষে এই মেয়েটি সবচেয়ে বেশি স্বর্ণ জিতে যায় আর স্বর্ণগুলো পেয়ে তো সে অনেক খুশি হয়ে যায়।